মানুষ নই, মেয়ে মানুষ আমি। বুঝতে শিখে গেছি সেই ছোট্টবেলায়, মেয়ে মানুষের দেহ থাকে, শুধুই দেহ, শুধুই নিরর্থক দলা দলা মাংস দেখতে পায় তার দেহ জুড়ে পৃথিবী জোড়া পুরুষেরা। সেই দেহের প্রতি থাকে কামনা আর লোভ, থাকে বিকৃত সব বাসনা এই পুরুষতান্ত্রিক সমাজের। পরিপার্শ্ব থেকে তৈরি হয় যে সমাজটা, মেয়েরা বুঝতে শিখে যায় সেই পরিপার্শ্বের পুরুষদেরও লালা ঝরছে চোখের সামনে ছোট্ট মেয়ে শিশুটাকে বেড়ে উঠতে দেখে। আর বাহির, সে তো এক অভিশপ্ত আগুনের কূপ, প্রতিনিয়ত কূপ থেকে নির্গত হতে থাকা বিকৃত কামনার তাপ সয়ে টিকে থাকে মেয়ে মানুষ নামের এই প্রজাতি, যাদের দেহটাই তাদের সবচেয়ে বড় শত্রু। মেয়েবেলা থেকেই পুরুষদের কামনা আর লোভ মাখা দৃষ্টিগুলো এড়িয়ে পথ চলতে চলতে ক্ষোভ জমে, জমে ঘৃণা, আর জমে গুচ্ছগুচ্ছ অভিশাপ এই নষ্ট পুরুষদের প্রতি। মেয়েরা ভোলে না, কিচ্ছু ভোলে না, ভুলে যায় না তার শরীরের সাথে হতে থাকা নানান রকম নিপীড়নের অন্ধকার স্মৃতি, তা যত ছোট্ট বয়সেই হোক না কেন। সেই মেয়েবেলা থেকে বেড়ে উঠতে উঠতে প্রৌঢ়ত্ব বরণ করা নারী পর্যন্ত নারী হেঁটে নেয় জীবনের এক দীর্ঘ যাত্রা পথ। সেই পথে পথ চলতে চলতে নারীর নানা বয়সের নানা স্তরের কুৎসিত স্মৃতির উপাখ্যান সেদিন থেকেই জমছে আমার তোমার প্রতি ক্ষোভ। যখন সাল সমতলি বুকেই তোমার উঠেছিল হাত, বুকের জমিন খুঁড়েছিলে বুনো শুকর সম, খোঁড়ার ভিতর ছিল তোমার আনন্দ পরম। আমি ভয়ে চুপসে ছিলাম প্রজাপতির মতো, সেদিন থেকে সঙ্গী আমার অনেক গোপন ক্ষত, স্পর্শে তোমার লেপেছিল কামনা আর লোভ, সেদিন থেকে জমছে আমার তোমার প্রতি ক্ষোভ।
বাস, ছোট ছোট বরই গুলি সবুজ কসকস, দেখিয়ে আমায় নিয়ে গেলে নিঝুম দুপুর ছাদে, ফেলতে আমায় চেয়েছিলে বরই দেবার ফাঁদে, শিষ্ণখানি ছুঁয়ে নিলে জোর করে একবার, বুকে ভিতর বাজলো আমার সে তার হাহাকার, শিষ্ণটাতে লেগেছিল কামনা আর লোভ, সেদিন থেকেই জমছে আমার তোমার প্রতি ক্ষোভ। যখন বারো ভাবছি আমি ছোট্ট টিনে হলাম বলে বড়, একাই এখন ঘুরবো আমি বাড়ির ধারে কাছে, এক সন্ধ্যায় পাড়ার ভিতর অন্ধকারের বাসে, বসেছিলে আমার পাশে লক লকে জিভ নিয়ে, হাতটা হঠাৎ পৌঁছেছিল উরুর ভাঁজে গিয়ে, চমকে উঠে তাকিয়ে দেখি নির্বিকার এক মুখ, নিয়েছিলে উরু ছুঁয়ে স্বর্গীয় কোন সুখ, আঙুলগুলোই গুঁজেছিল কামনা আর লোভ, সেদিন থেকে জমছে আমার তোমার প্রতি ক্ষোভ। যখন চোদ্দ বুকের মধ্যে ফুটছে কেবল টকটকে দুই পদ্ম, পদ্ম দুটো ঢাকতে গিয়ে রঙিন ফ্রকে ঝালর, তফাৎ তখন বুঝতে পারি শুভ্রতার আর কালোর, ডাকতাম তো ভাই তোমাকে পড়ার ঘরে এসে, পদ্ম দুটো ছিঁড়তে চেয়ে ছাপলে ধরে কষে, তোমার চাপে স্তব্ধ আমি কেঁদেছিলাম খুব, ভয়ে আমি দিয়েছিলাম নিজের ভিতর রূপ, তোমার চোখে দেখেছিলাম কামনা আর লোভ, সেদিন থেকে জমছে আমার তোমার প্রতি ক্ষোভ। যখন ষোলো পড়ায় ভীষণ মন দিয়েছি স্বপ্ন ঝলমল, পড়তে যেতাম তোমার কাছে তখন তুমি আপন, তোমার চাইতে কেই বা আছে নির্ভরতার স্বজন, কাকা ডেকে প্রাণ জোড়াতাম আশা বুকে নিয়ে, স্বপ্নের ঠিকানায় তুমি দেবে তো পৌঁছিয়ে, সন্ধ্যাবেলায় পড়িয়ে শেষে ডাকলে আমায় কাছে, জানতে চাইলে আজ সন্ধ্যায় বাড়িতে কেউ আছে, সুযোগ পেয়ে ঝাঁপ দিলে ঠিক আমার ঠোঁটের পরে, কামড়ে দিলে আচ্ছা মতো চুলের মুঠি ধরে, আমি ভয়ে অবশয়ে দাঁড়িয়ে এক কোণে, একই হলো জীর্ণ আমি ভাবছি মনে মনে, জিভের ভিতর সেদিন ছিল কামনা আর লোভ, সেদিন থেকে জমছে আমার তোমার প্রতি ক্ষোভ। আমি অষ্টাদশী নিজকে তখন প্রবোধ দিতাম আমি তো সাহসী, দর্জি বাড়ি গিয়েছিলাম জামার কাপড় নিয়ে, মাপার ফিতা হাতে দর্জি আমার দিকে গিয়ে তাকিয়েছিল বুকের দিকে ভীষণ লোলুপ চোখে, চোখটা তখন আটকে গেছে ওড়না দেয়া বুকে, বুকের মাপের বেলায় এসে হাত দুটো চঞ্চল, চেপে দিল মাপের ছলে সেই ওড়নারই তল, ওড়নার তল দিয়েই বুকে খেয়েছিলাম চাপ, বুঝতে তখন শিখে গেছি মেয়ে হওয়াটাই পাপ, চাপের ভিতর মিশেছিল কামনা আর লোভ, সেদিন থেকে জমছে আমার তোমার প্রতি ক্ষোভ। বিশে যখন আমি গানের ভিতর ডুবে আছি গানেতে পাগলামি, গানের জন্য এসেছিলাম মফস্বলের মেয়ে, তোমার নগরীতে তুমি একলা আমায় পেয়ে, বলেছিলে শিল্পী হবে দেশটা জুড়ে নাম, তাহলে তো কিছু তোমায় দিতেই হবে দাম, সিঁড়ি লাগে বুঝলে মেয়ে একলা ওঠা দায়, বোঝই তো এই জগৎটাতে সবাই কিছু চায়, দিতে পারলে শিল্পী হতে কে ঠেকাবে আর, বুঝলি তো এ সহজ হিসাব দুয়ে দুয়ে চার, বমি ছিল সেদিন আমার ফিরতি পথের সাথী, ঘৃণায় কেঁদেছিলাম নেভার পরে বাসের বাতি, সুরে সেদিন ছিল কামনা আর লোভ, সেদিন থেকে জমছে আমার তোমার প্রতি ক্ষোভ। পঁচিশ হবার পরে বিয়ে দিতে সবাই আমায় লাগলো উঠে পড়ে, ধর্মকর্ম করো কিছু শুধায় ছেলের বাপ, মাথায় কাপড় না রাখাতে মস্ত বড় পাপ, স্বামীর সেবা করতে হবে মন দিয়ে সংসার, পরকালে নইলে তুমি পাবে না কোছাড়, ছেলে ছিল বড্ড লাজুক দৃষ্টিটা পশ্চাতে, কথার ছলে নিতম্বটা ছুঁয়েছিল হাতে, আচমকা সেই ছোঁয়া বুঝে তাকিয়েছিলাম মুখে, ছেলে তখন দাঁত কেলিয়ে হাসছে মহাসুখে, বিয়ে হবে তোমার আমার এটা কিছুই নয়, একটু একটু এমন ব্যাপার সবার সাথেই হয়,
আমি হব স্বামী তোমার, আমারই তো দাবি, আমার হাতে যেন তোমার সুখী হবার চাবি। ছোঁয়ার ভিতর জমেছিল কামনা আর লোভ, সেদিন থেকে জমছে আমার তোমার প্রতি ক্ষোভ। মুখোশ খুলে দিতে পারি প্রকাশ দিবা লোকে, এসো এবার হিসাব মেলাই চোখটা রেখে চোখে। পুরুষ তুমি, মানুষ হয়েও